আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মোহাম্মদ আমজাদ হোসেন, গাজীপুর চৌরাস্তা আমজাদ মেশিনারিজ থেকে বলছি। তা আজকে আমি আপনাদের কিছু ব্যাটারি চালিত চার্জার ডিল মেশিন দেখাবো। আসলে কম্পারেটিভে আজকে কিছু ভালো মানের চার্জার ডিল দেখাবো। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা এখন দেরি না করে সেই প্রোডাক্টগুলো দেখে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু কিছু ব্যাটারি চালিত চার্জার ডিল মেশিন রয়েছে। তো আপনাদের এখন আমি একটি একটি করে দেখাবো আর প্রাইসগুলো বলে দিব। তো প্রথমত আমি আপনাদের যেটি দেখাচ্ছি এটি হলো আপনার SW ব্র্যান্ডের, যে দেখেন এটা হলো SW ব্র্যান্ড, এটির মডেল হচ্ছে 6012। এটি 12 ভোল্টের একটি চার্জার ডিল মেশিন। তো এটা চলুন আনবক্স করে দেখি। তো এটা কিন্তু বক্সও দেখেন খোদাই করে লেখা আছে এখানে SW। তো যারা কম প্রাইজের ভিতরে চান ডিল মেশিন তারা এই ডিল মেশিনটি নিতে পারেন। কম প্রাইজের ভিতরে অনেক ভালো মানের একটি ডিল মেশিন। দেখেন এই যে এখানে একটা ম্যানুয়ালি ভই দেওয়া আছে, এই ভইয়ের ভিতরে একটি স্টার বিড আছে, সাথেটার সাথে একটি স্টার বিড এবং দুইটি ব্যাটারি আর একটি চার্জার পাবেন। এ দেখেন একটি লাগানো আছে আর একটি এক্সট্রা দেওয়া আছে আর একটি চার্জার। তো আপনারা এই দুইটি ব্যাটারি আর একটি চার্জার পাবেন। অনেক সুন্দর একটি চার্জার ডিল মেশিন। দেখেন এখানে কিন্তু আপনার হাইলো করার সিস্টেম আছে, এই যে এখানে হাইলো করতে পারবেন, হাইলো করার অপশন। অনেকে কিন্তু আমার হ্যামার অপশন বলে, মূলত এটা হ্যামার অপশন না, এটা হলো হাইলো করার অপশন। আর এখানে গিয়ার আছে, এটা আপনি পরিমাণ মতন গিয়ার কম বেশ করে নিতে পারবেন যতটুকু আপনার দরকার। আর এখানে দেখেন আপনার লেফট লাইট আছে, যেটা দিয়ে আপনি ডান বাম করে নিতে পারবেন। আর এটা হলো সুইচ। আর এই যে সামনে আপনার লাইট দেওয়া আছে, LED লাইট। তো অনেক সুন্দর একটি ডিল মেশিন। তো যারা কম প্রাইসের ভালো মানের ডিল মেশিন চান তারা আপনারা এই SW 12 ভোল্টের ডিল মেশিনটি নিতে পারেন। তো এটির প্রাইস হচ্ছে মাত্র 2600 টাকা। তো যারা এই SW ব্র্যান্ডের চার্জার ডিলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো এরপরে আমি আপনাদের দেখাচ্ছি আরেকটি, সেটিও আপনার ওয়ার্কিং ব্র্যান্ড। এটাই যে দেখেন এখানে দেওয়া আছে ওয়ার্কিং ব্র্যান্ডের নাম। তো এটাও আপনার একটা ম্যানুয়ালি বই আছে। তো এই যে দেখেন এর সাথে আবার কিছু টুলস পাবেন। এটিতে আপনার দুইটি ব্যাটারি পাবেন, একটি চার্জার, সাথে এই টুলসগুলো পাবেন। এই যে দেখেন এখানে কিছু গুটি সকেট আছে, এখানে আপনার স্টার -6, যেটা আপনার 6 পোল বলি আমরা স্ক্রুড্রাইভার, সেটিও আছে। আর সাথে আপনার এই যে বাঁকা করে অনেক সময় আপনার স্ক্রু লাগানোর জন্য এই যে এটার সাথে আপনার সেটিং করে, যেটা সেটিং করে এখানে আপনার যেরকম স্টার বিটগুলো ব্যবহার করতে পারবেন। আমি এটা দিয়ে দেখাই, যেরকম আপনি যে এরকম। আর এখানে আরেকটা সিস্টেম আছে, এটা সুন্দর, এখানে আপনি কতটুক চার্জ আছে আপনি চার্জটাও দেখতে পারবেন। অনেক সুন্দর একটি সিস্টেম। আর সাথে কিন্তু আপনি দেখেন এটা সবগুলো একই সিস্টেম। এটা হলো লেফট লাইট, এটা হলো সুইচ, আর সাথে যে আপনার LED এখানে দেওয়া আছে। তো এটাও কিন্তু আপনার 12 ভোল্টের একটি চার্জার ডিল মেশিন। তো যারা আপনারা কম প্রাইসের ভিতরে ভালো মানের ডিল চান বা সাথে কিছু টুলস চান তারা কিন্তু আপনারা এই যে টুল সেট সহ নিতে পারেন। সাথে কিন্তু দেখেন কিছু ডিল বিটও আছে, এই যে এখানে ডিল বিট দেওয়া আছে, আপনার স্টার মাইনাস, তারপরে সকেট আর দুইটি ব্যাটারি পাবেন। তার যারা এই কম প্রাইসের ভিতরে টুল সেটটি নিতে চান ওয়ার্কিং ব্র্যান্ডের, মাত্র 2800 টাকায় নিতে পারবেন এই চার্জার ডিল সেটটি, মাত্র 2800 টাকা। তো অবশ্যই আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই প্রোডাক্ট সেল করে থাকি। অথবা আপনি চাইলে আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড। তো এখন যারা আরও ভালো মানের চান, অনেক হেভি প্রোডাক্ট চান, তারা আবার এই ডিল মেশিনটি নিতে পারেন। এটি হচ্ছে মূলত মাকুতি ব্র্যান্ড। এটি আপনার 16 ভোল্টের একটি চার্জার ডিল। তো দেখেন আমি এটা আনবক্স করে দেখাচ্ছি। এই যে এখানে খোদাই করা লেখা আছে মাকুতি ব্র্যান্ডের নাম। তো এটা আপনার খোলার সাথে সাথে ভিতরে দেখেন একটি ক্যাটালগের ভিতরে একটি স্টার বিট দেওয়া আছে। তো সাথে এটার সাথে আপনার দুইটি ব্যাটারি পাবেন। তো আমি এখানে যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি বা যতগুলো চার্জার ডিল দেখাচ্ছি সবটির সাথে আপনার দুইটি করে ব্যাটারি পাবেন। আর এটি চার্জারটাও একটু হেভি দেওয়া আছে, দেখেন অনেক হেভি একটি চার্জার দেওয়া আছে। আর এখানে আপনার দুইটা বাতি দিয়ে দিছে, একটা যেরকম আপনার ফুল চার্জ হলে সবুজ বাতি জ্বলবে আর চার্জের সময় রেড বাতি জ্বলবে। তো এটি হলো আপনার 16 ভোল্টের একটি চার্জার ডিল মেশিন। তো অনেক হেভি, যারা একটু হেভি কাজের জন্য ডিল নিতে চান তারা আপনারা এই চার্জার ডিল নিতে পারেন। তো এটাও আপনার চার্জ দেখতে পারবেন কতটুকু চার্জ আছে।
তো সেটাও দেখতে পারবেন। এই যে এখানে হাই লোয়ের অপশন দেওয়া আছে। আর প্রতিটি চার্জার ডিলের সাথে আপনার যত দামি হোক কম দামি হোক প্রতিটি চার্জার দিলে আপনি গিয়ার সিস্টেম হয়, এখানে আপনি কম বেশি করে নিতে পারবেন, এখান থেকে আপনার হাই লো করতে পারবেন। আর এগুলো দিয়ে কিন্তু আপনারা ওয়াল সিদির করতে পারবেন না। অনেকে বলে যে এই চার্জার ডিলগুলো দিয়ে ওয়াল সিদির করা যায়, তো আসলে এগুলো দিয়ে ওয়াল সিদির করা যায় না। এগুলো শুধু আপনার স্ক্রু খোলানো লাগানোর জন্য, টুকটাক আপনার নাট খোলার জন্য বা আপনার কাঠ লোহায় সিদির করার জন্য, কিন্তু ওয়াল সিদির করার জন্য না। তো এই মাকুতি ব্র্যান্ডের 16 ভোল্টের চার্জার ডিলটি পাচ্ছেন মাত্র 6000 টাকায়। তো যারা একটু হ্যাভি ডিল চাচ্ছেন, যে ভালো মানের চার্জার ডিল চাই, তারা এই মাকুতি ব্র্যান্ডে নিতে পারেন। এই ডিলটির প্রাইস মাত্র 6000 টাকা। তো এখন আমি আপনাদের আরেকটি দেখাবো, সেটি হচ্ছে আপনার দেখেন এই যে 20 ভোল্টের SW ব্র্যান্ড। এটা ব্র্যান্ডের নাম হচ্ছে SW, এটির মডেল হচ্ছে 6020। তো আপনার এখানে যতগুলো মেশিন দেখাচ্ছি সবগুলো কিন্তু আপনার 10mm। এখানে আমি যে করে এখন দেখাইলাম সবগুলো আপনার 10mm। এটাও বক্সের গায়ে উপরে দেখেন খোদাই করে লেখা আছে SW ব্র্যান্ডের নাম। তো এটা খোলার সাথে সাথে আপনার একটা ভিতরে স্টার বিট পাবেন, সাথে 2 পিস ব্যাটারি, একটি চার্জার। যারা কম প্রাইসের ভিতরে অনেক হেভি চার্জার ডিল চান তারা এই ডিলটি নিতে পারেন। আসলে প্রাইসটা অনেক কম কিন্তু মেশিন কোয়ালিটি অনেক হাই এবং অনেক ভালো। দেখেন এই যে এখানে আপনার কিন্তু চার্জ দেখতে পারবেন কতটুকু চার্জ আছে, এখানে এলইডি আছে, এখানে গিয়ার আছে, হাই লোর অপশন আছে, লেফট রাইট যেটা আপনি ডান বাম করবেন। তো যারা 20 ভোল্টের ভিতরে ভালো মানের চার্জার ডিল চান এবং প্রাইসটা খুব কম চান তারা এই ডিল মেশিনটি নিতে পারেন। তো মাত্র 3600 টাকায় SW 20 ভোল্টের চার্জার মেশিনটি পাচ্ছেন মাত্র 3600 টাকায়। তো যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনার প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্ট সেল করে থাকি। তো দেখেন এটা কিন্তু আপনার 20 ভোল্ট এবং প্রাইসটাও অনেক কম আর কোয়ালিটিও কিন্তু অনেক হাই। তো যারা ভালো মানের চার্জার ডিল চান তারা এই SW 20 ভোল্টের চার্জার ডিলটি নিতে পারেন। এটি মাত্র 3600 টাকা। এখন আমি আপনাদের আরেকটি দেখাবো, সেটি হচ্ছে আপনার মাকুতি ব্র্যান্ড। এই যে দেখেন এটা হচ্ছে মাকুতি ব্র্যান্ড, এটির মডেল হচ্ছে CD127। তো এটিও আপনার 20 ভোল্টের একটি চার্জার ডিল, অনেক সুন্দর একটি চার্জার ডিল। এই দেখেন এখানেও বক্সের গায়ে লেখা আছে ব্র্যান্ডের নাম, মাকুতি খোদাই করে লেখা। এটিও খোলার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন ভিতরে একটি স্টার বিট দেওয়া আছে, ম্যানুয়ালি বইয়ের ভিতরে একটি স্টার বিট। তো এটির সাথে আপনি 2টা ব্যাটারি পাবেন, এই যে একটা ব্যাটারি আর একটি চার্জার। তো এগুলোর চার্জারও কিন্তু হেভি। আর যেগুলো দেখবেন যে আপনার আসলে হেভি মেশিন বা একটু ব্র্যান্ডের মেশিন, এগুলো চার্জারগুলো একটু হেভি টাইপের হয়। আর দেখেন এটাও আপনার খোদাই করে লেখা আছে মাকুতি ব্র্যান্ড, অনেক সুন্দর একটি চার্জার ডিল। এখানে দেখেন 20 ভোল্ট, এটা কিন্তু 20 ভোল্ট ম্যাক্স বলা হয়, অনেক শক্তিশালী একটি ড্রিল মেশিন। এই যে এখানে এলইডি দেওয়া আছে, এখানে গিয়ার দেওয়া আছে, এটা হাই লো করার অপশন, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু ডিল চাক হয়েছে আপনার 10mm, সর্বোচ্চ আপনারা 10 মিলি পর্যন্ত আপনার ডিল বিট ব্যবহার করতে পারবেন এবং স্ক্রু খুলতে লাগাইতে পারবেন। কিন্তু এগুলোতে কিন্তু ওয়াল সিদির করা যায় না। অনেকে বলে যে এগুলো দিয়ে ওয়াল সিদির করা যায়, কিন্তু আসলে এই ডিলগুলো দিয়ে ওয়াল সিদির করা যায় না। তো আপনারা যারা এই যে এখানে 20 ভোল্টের যেই মাকুতি ব্র্যান্ডের চার্জার ডিলটি দেখাইলাম এটার প্রাইস মাত্র 6500 টাকা। আর অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এগুলো দিয়ে আপনি ওয়াল কেন সিদ্ধি করা যায় না? ওয়াল সিদ্ধি করার জন্য আপনার হ্যামার অপশন প্রয়োজন হয়। এটার ভিতরে যেহেতু হ্যামার অপশন নাই, তো এই জন্য আপনারা ওয়াল সিদ্ধি করতে পারবেন না। এখন আমি আপনাদের আরেকটি প্রোডাক্ট দেখাবো, সেটি হচ্ছে আপনার চায়না একটা ব্র্যান্ড 36 ভোল্ট 29 পিসের একটি সেট। তো এটা দিয়ে কিন্তু আপনারা ওয়াল সিদ্ধি করতে পারবেন। এর আগে বলছি যেগুলো যে আপনারা ওগুলো দিয়ে ওয়াল সিদ্ধি করতে পারবেন না, তো এখন প্রশ্ন করতে পারবেন এটা দিয়ে আপনি কীভাবে ওয়াল সিদ্ধি করবো, ওগুলো দিয়ে পারবো না, এটা দিয়ে কীভাবে পারবো। এটার ভিতরে কিন্তু হ্যামার অপশন আছে, এই যে দেখেন এখানে 3টা অপশন পাবেন। একটি হ্যামার অপশন যেটা ওয়াল সিদ্ধি করার জন্য, এই যে আরেকটা অপশন আছে যেটা আপনার কাঠ লোহা সিদ্ধি করার জন্য, আরেকটা অপশন দেওয়া আছে স্ক্রু খোলানো লাগানোর জন্য। এটার ভিতরে অপশন আপনি 3টা পাবেন। এই যে দেখেন এখানে রেখে আপনি স্ক্রু খুলবেন, এখানে রেখে কাঠ লোহা সিদ্ধি করবেন এবং এখানে রেখে আপনি ওয়াল সিদ্ধি করবেন। আর এটা হলো হাইলো। এর আগের প্রোডাক্টে কিন্তু আমি যে দেখাইছি হাইলো, এটা কিন্তু হ্যামার নর্মাল না। আপনাদের অনেকে হয়তো ভিডিওর ভিতরে বলে থাকে যে এটা হ্যামার নর্মাল, এটা দিয়ে আপনি ওয়াল সিদ্ধি করতে পারবেন, একদম ভুল কথা। এই যে হ্যামার নর্মাল অপশনটাই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার 1/2 ইঞ্চি ড্রিল চাক, এটার আপনার 13 মিলি পর্যন্ত আপনার ড্রিল বিট ব্যবহার করতে পারবেন। আগের যেগুলো দেখেছি ওগুলো সব ছিল 10 মিলি, এটা হলো আপনার 13 মিলি, যেটা আপনার 400টা পর্যন্ত ড্রিল বিট ব্যবহার করতে পারবেন। এটির সাথেও কিন্তু আপনার 2টা ব্যাটারি, একটি চার্জার, আর সাথে কিন্তু এই যে আপনার অনেকগুলো টুলস আছে, সকেট, তারপরে আপনার ড্রিল বিট, সাথে কিছু আপনার স্ক্রুড্রাইভার মাইনাস, তো এগুলো কিন্তু সাথে পাবেন। আর এই যে অনেক সময় বাঁকা করে
দেখা যায় অনেক জায়গায় আপনার ড্রিল মেশিনটা আপনার ব্যবহার করা যাচ্ছে না বা একটু জায়গা কম, সেক্ষেত্রে তখন আপনি যে এই জিনিসটা ব্যবহার করতে পারবেন। তো যারা এই 36 ভোল্টের 29 পিসের সেটের চার্জার ড্রিল মেশিনটি নিতে চান তারা মাত্র 4200 টাকায় নিতে পারবেন। এটির প্রাইস হচ্ছে মাত্র 4200 টাকা। তো যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা কিন্তু এই স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, এবং অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে সেক্ষেত্রে আমজাদ মেশিনারিজ দায়ী থাকিবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।